আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রনি। আমি এখন আমার বাইক ওয়াশ করার জন্য আতাউরের দোকানে যাব। আতাউরের দোকান বলতে আগে বাটার মোড়ে যে আতাউর ছিল সে এখন নিজেই দোকান দিয়েছে। সেটা হচ্ছে কালীবাড়ির মোড় থেকে হাতের ডাইন সাইডে যেটা আনন্দবাবুর পুলের রোড দিয়েছে তার মাঝামাঝি আতাউর নিজেই দোকান দিয়েছে। চলেন তাহলে কথা না বাড়িয়ে আতাউরের দোকানটা দেখে আসা যাক। এটা হচ্ছে আতাউরের দোকান। আতাউর খুব মনোযোগ সহকারে গাড়ির কাজ করতেছে, ডানে বামে সামনে পিছনে কোথাও তাকাচ্ছে না। ভালো আছো রে? তোমরা যে ব্যস্ত দেখেছি রে, আগে মোবিলটা পাল্টাও।
মনোয়ার, কি খবর? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, এটা তো ইয়াতে নিয়েছি, কলকাতাতে, ইন্ডিয়াতে। দেখো নাই? এটা হচ্ছে আতাউর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ।